আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন ফুলগুলো সব একদম ভর্তি ছিল এই সর্ষেতে। এখন দেখুন সর্ষের ভারে কিভাবে গাছগুলো নুয়ে পড়েছে। দেখুন তাই 20-21 দিন বাদে আমাদের এটা কাটা হবে। এগুলোকে কেটে কিছুদিন আবার জাগ দিয়ে রাখতে হবে। যখন এটা নরম হয়ে যাবে তারপরে ঝাড়া হবে, তখনও আপনাদেরকে ভিডিও করে দেখাবো।